ছবি দেয়া মানেই আমরা বুঝে থাকি নিজের ছবি দিতে হবে, আসলে কিন্তু তা নয়। আপনি অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন, আপনার ক্যামেরা হাত ভালো, আপনি ভালো ফটোগ্রাফার হতে পারেন। তো আপনি বিভিন্ন দৃশ্যের ছবি তুলুন, বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য হতে পারে, মেকিং করা দৃশ্য হতে পারে। আপনি আপনার মন মতো ছবি তুলুন, সেই ছবিগুলি আপলোড করুন। এই ছবি আপলোড থেকেও আপনার অনেক ভিউ আসবে যদি আপনার ছবিটির কোয়ালিটি ভালো হয়। মনে রাখবেন, শুধু নিজের ছবি দিতে হবে এমন কোনো কিন্তু কথা গাইডলাইনে বলা নেই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।